হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব জ্যান্ত রুই মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল করব। মাছ ভেজে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দেবো, কেটে রাখা ঝিঙে আলুটা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে কষে নেবো। কষে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। বন্ধুরা, এই গরমের দিন ঝিঙে আলু মাছ দিয়ে পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে। আপনারাও বানিয়ে খাবেন বাড়িতে, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। বন্ধুরা, ঝোল ফুটে এসেছে, মাছটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। মাছের ঝোল রান্না হয়ে গেছে, পাতলা ঝোল। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক শেয়ার ফলো করে দেবেন। এই পর্যন্ত থাকলাম, নমস্কার।